আজ থেকে 67 বছর আগে যে ভাষার জন্য কালো রাজপথ বুকে ধারণ করেছিল রক্তের প্রচ্ছদ, রফিক শফিক সালাম বরকত নাম না জানা হাজারো শহীদ বুক পেতে দিয়েছিল রক্তগ্রাসী কামানের মুখে, মা হারিয়েছিল সন্তান, বোন হারিয়েছিল ভাই, হাজার মুকুল ঝরেছিল ঢাকার কালো রাজপথে। আজ এই বাংলা ভাষা শুধু বাঙালির নয়, স্থান করে নিয়েছে বিশ্বের দরবারে। একুশে ফেব্রুয়ারি ঠিক বেলা 3:30, রক্তগ্রাসী হায়নার গুলিতে রাজপথে ছড়ে পড়ে রফিক শফিক সালাম বরকত এবং জব্বার, আহত হয় অগণিত ভাষা সৈন্য। এখানেই ক্ষান্ত হয়নি শোষকের দল। 1971 সালে এ জাতি যখন দিশেহারা হয়ে মুখ থুবড়ে পড়েছিল, ঠিক তখনই স্বর্গের দূত হয়ে এলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাষণ দিলেন রেসকোর্স ময়দানে, কবি এলেন, ব্যক্ত করলেন তার অমর কবিতা। আমি প্রধানমন্ত্রী চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। তোমাদের পর কাছে আমার অনুরোধ হইল, প্রত্যেক ঘরে ঘরে দুগ্ধ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
কলিম ভাই, ঢাকার খোঁজ খবর কিছু শুনছো নাকি? মিজান ভাই, ঢাকায় নাকি আর্মিরা গুলি চালাইছে, ঢাকা শহরে একেবারে তছনছ করে ফেলাইছে। শেখ সাবরে নাকি বন্দি করছে। ও কলিম, যুদ্ধ মনে হয় শুরু হইয়াই গেল, এখন কি করবা? ঠিকই কইছেন, আমাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়া দরকার। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কিয়া খবর মনসি সাহেব? স্যার, মুক্তি মিল গিয়া স্যার। মুক্তি মিল গিয়া? কা মিল গিয়া? স্যার, ওই পাশের গ্রামে করিম দাদির ছেলে স্যার মুক্তি মেয়ে যোগ দিয়া। চলো চলো সব গ্রাম জ্বালা দো। বজ্র মুষ্টি তুলে বাঙালি রুখে দাঁড়ালো পাকিস্তানি শোষকের বিরুদ্ধে। জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম। অপমানে অপমানে নয় সুখ সম্মানে বাঁচবার অধিকার কাটতে কাশের নির্মম ছাড়তে অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। আমরা তো সময়ের সারথি, নিশিদিন নিশিদিন কাটাবো বিনিদ্র, নিশিদিন কাটাবো বিনিদ্র, দিয়েছি তো শান্তি আরো দেব স্বস্তি, দিয়েছি তো সংগ্রাম আরো দেব অস্থি, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত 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 রক্ত। আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগে তৃপ্ত আমাদের পথরেখা, দুস্তর দুর্গম আমাদের পথরেখা, দুস্তর দুর্গম, সাথে তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী, আমাদের চোখে চোখে লেলিহান অগ্নি, সকল বিরোধ বিধ্বংসী। এই কালো রাত্রির সুকটি নর্গল কোনদিন আমরা যে ভাঙ্গই, মুক্ত প্রাণের সারা জানবই, আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবেই জ্বলবেই জ্বলবেই। বাঙালি পাক আর্মির সাথে যুদ্ধ করবে? মেজর সাহেব, মেজর সাহেব, এ সালা মুক্তি কা বাড়ি হ্যায়, চারা দোস্ত মডেল সাহেব, আর সালে রাজা কার কি বাচ্চা। ওগো মুক্তি হ্যায়,
যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, তাদের কি ভোলা যায়? এই পতাকা যতদিন উঠবে, এই চাঁদ এই সূর্য যতদিন দুলবে আকাশে, নদী বইবে, পাখি গাইবে গান, ততদিন ততদিন তারা থাকবে অম্লান। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে, তোর এক তারা হায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘি ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙি নাই ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আমরা
অগ্নিয়া করে লেখে মোদের নাম, অগ্নিয়া করে লেখে মোদের নাম, আমরা পূবে পশ্চিমে আকাশে বিদ্যুতে, উত্তরে দক্ষিণে হাসিতে সঙ্গীতে, নদীর উপলতানে আমরা সাগরের গর্জনে চলি অবিরাম, অগ্নিয়া করে লেখে মোদের নাম, অগ্নিয়া করে লেখে মোদের নাম। কালে কালে যুগে যুগে অন্যায় রে আঘাত হানি, আমরা যে জীবন মানি, আমরা যে জীবন মানি, আমরা দেশে দেশে কালে কালে যুগে যুগে অন্যায় রে আঘাত হানি, আমরা যে জীবন মানি, আমরা যে জীবন মানি, আমরা জেনেছি নবজীবনের ঠিকানা, আমরা যে পেয়েছি রক্তদ্বীপের নিশানা, আমরা জেনেছি নবজীবনের ঠিকানা, আমরা যে পেয়েছি রক্তদ্বীপের নিশানা, আমরা চলি অবিরাম, আমরা চলি অবিরাম, অগ্নিয়া করে লিখি মোদের নাম, অগ্নিয়া করে লিখি মোদের নাম, আমরা পূবে পশ্চিমে আকাশে বিদ্যুতে, উত্তরে দক্ষিণে হাসিতে সঙ্গীতে, নদীর উপলতানে আমরা সাগরের গর্জনে চলি অবিরাম, অগ্নিয়া করে লিখি মোদের নাম, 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 অগ্নিয়া করে লিখি মোদের নাম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উৎসর্গ করে এই ছিল আমাদের আজকের ডিসপ্লে সূর্যোদয়ের দেশে। উপভোগের জন্য সকলকে আবারও ধন্যবাদ। ছাত্রছাত্রীদের ডিসপ্লে প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হলো আমাদের প্রথম পর্বের আয়োজন।